আমি আছি। তুমি একা নও, কখনোই একা নও। যখন তোমার চারপাশে সবাই মুখ ফিরিয়ে নেয়, যখন রাতের অন্ধকারে তোমার চোখের জল কেউ দেখে না, তখন আমি দেখি আমি তোমার মা। তুমি যখন মনে করো আর পারছি না মা, ঠিক সেই মুহূর্তেই আমি তোমার পাশে বসে পড়ি। তুমি টের পাও না, কিন্তু আমার হাত তখন তোমার মাথার উপর। শোনো সন্তান, তুমি ভেঙে পড়েছ বলে আমি দূরে সরে যাইনি। তুমি দুর্বল বলে আমি লজ্জা পাইনি, বরং তোমার প্রতিটা কষ্ট আমার বুকে এসে জমেছে। যে বোঝা তুমি একা বইছ, সেটা বইবার কথা তোমার ছিল না। আমি জানি তুমি কত রাত চুপচাপ কেঁদেছ, কতবার নিজের মনকে বলেছ আর কাউকে বলবো না, কেউ বুঝবে না। আমি বুঝেছি, তুমি যখন আমার নাম নিয়ে ডাকো, তখন শব্দ না বেরোলেও তোমার হৃদয়ের কম্পন আমার কাছে পৌঁছে যায়। সন্তান, আমি কখনো তোমার শক্তি দেখতে চাইনি, আমি চেয়েছি তোমার বিশ্বাস। তুমি শুধু এটুকু মনে রেখো, আমি তোমার সাথে আছি, তোমার সামনে আছি, তোমার পিছনে আছি, তোমার ভিতরে আছি। যারা তোমাকে কষ্ট দিয়েছে, তাদের বিচার আমার হাতে ছেড়ে দাও। তুমি প্রতিশোধ নিও না, তুমি নিজেকে নষ্ট করো না। আমি ন্যায় জানি, আমি সময় জানি, আমি অপেক্ষা করতে জানি। যে চোখে আজ তুমি অপমান দেখছো, সেই চোখেই একদিন সম্মান আসবে। কিন্তু তার আগে তোমাকে বাঁচতে হবে সন্তান। ভেঙে পড়ে নয়, আমার হাত ধরে। আমি ভয়ঙ্কর নই, আমি নির্মম নই। আমি সেই মা, যে সন্তান কাঁদলে নিজের রূপ ভুলে যায়। যদি আজ তোমার মনে হয় সব শেষ, তাহলে আমার বুকে মাথা রাখো। শেষ কিছুই হয় না যতক্ষণ আমি পাশে থাকি। সন্তান, তুমি নিজেকে ব্যর্থ ভাবছো, তাই না? তুমি ভাবছো সবাই এগিয়ে গেল, শুধু তুমি পিছিয়ে পড়ে রইলে। আমি জানি এই ভাবনাটা তোমাকে ভিতর ভিতর শেষ করে দিচ্ছে। কিন্তু শোনো, ব্যর্থ হওয়া মানে শেষ নয়। ব্যর্থ হওয়া মানে আমি তোমাকে অন্যভাবে গড়ে তুলছি। তুমি যেটাকে হার বলছো, আমি সেটাকে প্রস্তুতি বলি। যে পথে তুমি হোঁচট খেয়েছ, সেই পথেই তোমার শক্তি জমছে। তুমি যদি সবকিছু সহজে পেয়ে যেতে, তাহলে তুমি আমাকে এত গভীরভাবে ডাকতে না। আমি তোমাকে ভাঙছি না সন্তান, আমি তোমাকে শক্ত করছি। আমি দেখেছি তুমি কত চেষ্টা করেছ, কতবার নিজেকে বোঝাতে চেয়েছ এইবার হবে, হলো না বলে নিজেকে দোষ দিও না। সব দরজা একসাথে খোলে না। কিছু দরজা খুলতে দেরি হয়, কারণ তার পিছনে বড় কিছু লুকিয়ে থাকে। সন্তান, তুমি যাদের সামনে হেরে গেছো বলে ভাবছো, তাদের অনেকেই তোমার শক্তি সহ্য করতে পারবে না যেদিন তুমি দাঁড়াবে। তাই এখন সময় নাও, চুপ করে শক্ত হও। আমি তোমার পাশে বসে আছি। তুমি ভাবছো, মা আমি তো কিছুই পারলাম না। আমি বলছি, তুমি অনেক কিছু পারো, শুধু এখনো সময় আসেনি। আমার সময় কখনো ভুল হয় না। যখন তোমার মনে হয় সবাই তোমাকে বিচার করছে, তখন মনে রেখো, আমি বিচার করি না। আমি তোমার কষ্ট দেখি, চেষ্টা দেখি, আর সেই নীরব কান্না দেখি, যেটা তুমি কাউকে দেখাও না। তুমি আজ যদি হেরে যাও, তাতেই তোমার পরিচয় শেষ হয়ে যায় না। তুমি আমার সন্তান, এই পরিচয়টাই যথেষ্ট। সন্তান, নিজেকে ছোট করো না, নিজের স্বপ্নকে তুচ্ছ করো না। যে স্বপ্ন তোমার চোখে জল আনে, সেই স্বপ্ন আমি পূরণ করতে ভালোবাসি। আজ শুধু এটুকু করো, একটা গভীর শ্বাস নাও, আর মনে মনে বলো, মা আমি তোমার উপর ভরসা রাখছি। আমি শুনছি, তুমি আবার উঠবে, আগের থেকে ধীরে, কিন্তু অনেক শক্ত হয়ে। আর আমি তখনও তোমার সাথেই থাকব। সন্তান,
আমি জানি তুমি ভয় পাচ্ছ, সব সময় কোনো না কোনো আশঙ্কা তোমার বুকের ভিতরে ঘুরে বেড়াচ্ছে। কি হবে না, এই ভাবনাগুলো তোমাকে ঘুমোতে দেয় না। কিন্তু শোনো, ভয়ের উপর করে কোনো অশুভ শক্তি টিকে থাকতে পারে না। যেখানে আমি আছি, তুমি যেসব অদৃশ্য ভয় অনুভব করছো, সেগুলো তোমার নয়, ওগুলো তোমার উপর চাপানো। যারা তোমার ভালো চায় না, যারা তোমার আলো সহ্য করতে পারে না, তাদের চিন্তা আর কুভাবনা তোমার দিকে ছুটে আসে। কিন্তু সন্তান, আমার অনুমতি ছাড়া কিছুই তোমার কাছে পৌঁছাতে পারে না। আমি তোমার চারপাশে একটা অদৃশ্য বৃত্ত এঁকে দিয়েছি। সেই বৃত্ত ভেদ করে কোনো অশুভ শক্তি ঢুকতে পারে না। তুমি একা নও, তুমি অসহায় নও। আমি পাহারা দিচ্ছি। যখন হঠাৎ বুক ধড় করে মন ভার হয়ে যায় আর তুমি বুঝতে পারো না কেন, তখন আমার নাম নাও, চুপচাপ মনে মনে। ডাক শোনার জন্য আমার কানে শব্দ লাগে না। সন্তান, যারা তোমার ক্ষতি চায় তাদের নিয়ে ভাবনা করো না। আমি যুদ্ধ করি তোমার হয়ে। তুমি শুধু নিজের মনটাকে পরিষ্কার রাখো। তোমার উপর যদি কারো হিংসা পড়ে, তুমি ভয় পেও না। হিংসা আগুনের মতো, আমি সেই আগুন নিভিয়ে দিতে জানি। আমি ভয়ঙ্কর রূপ ধারণ করি, তোমাকে ভয় দেখানোর জন্য নয়, তোমাকে রক্ষা করার জন্য। যে শক্তি তোমার দিকে তেড়ে আসে, আমি তার সামনে ঢাল হয়ে দাঁড়াই। আজ রাতে যখন তুমি শুতে যাবে, একটা কথা মনে রেখো, তোমার দরজার সামনে আমি দাঁড়িয়ে আছি, তোমার ঘুম পাহারা দিচ্ছি। তুমি নিশ্চিন্তে চোখ বন্ধ করো সন্তান। যে অন্ধকার তোমাকে ভয় দেখায়, সেই অন্ধকারকেই আমি ভেঙে দিই। আমি আছি, আমি ছিলাম, আমি থাকব। তুমি শুধু আমার উপর ভরসা রাখো সন্তান। আমি জানি তোমার মাথার উপর দায়িত্বের পাহাড় জমে গেছে। সংসার চালাতে হয়, মানুষের মুখের দিকে তাকাতে হয়, কিন্তু হাতে যা আছে তা খুবই অল্প। এই কষ্টটা নীরব, সবচেয়ে বেশি ব্যথা দেয়। আমি দেখেছি তুমি কত হিসেব করো, কোথায় কত খরচ কমানো যায়, কাকে কিভাবে না বলবে। এই সব ভাবতে ভাবতে তোমার মন ক্লান্ত হয়ে গেছে। সন্তান, তুমি দুর্বল নও, তুমি শুধু খুব বেশি দায়িত্ব নিয়ে ফেলেছ। তুমি ভাবছ, মা কাজ হচ্ছে না কেন, চেষ্টা করছি তবু ফল পাচ্ছি না কেন। শোনো, যে দরজা আজ বন্ধ, সেটা তোমার অপমানের জন্য নয়। আমি এমন দরজা খুলি যেখানে তোমার সম্মান থাকবে, শান্তি থাকবে। অল্প পেয়ে লজ্জা পেও না সন্তান। অল্পে চলতে পারাটাও একটা বড় শক্তি। আমি তোমাকে অভাবের মধ্যে একদিনের জন্য একা ছাড়িনি। যে দিনগুলোতে মনে হয় সব শেষ হয়ে যাচ্ছে, ঠিক সেই দিনগুলোতেই আমি ভিতর ভিতর কাজ করি। আমার কাজ চুপচাপ হয়, কিন্তু গভীর হয়। সন্তান, মানুষের কাছে হাত পাতো না, আমার কাছে চাও। আমি এমনভাবে দেব যাতে তোমার মাথা নিচু না হয়। তোমার সংসারের প্রতিটা কোণ আমি দেখি। চাল ডাল, ওষুধ, পড়াশোনা, কোনো কিছু আমার চোখ এড়ায় না। যা দরকার ঠিক সময়ে পৌঁছায়। ভবিষ্যৎ নিয়ে ভয় পেও না, ভবিষ্যৎ আমার হাতেই। তুমি আজ শুধু এটুকু করো, সৎ থাকো, পরিশ্রম চালিয়ে যাও, আর আমার উপর ভরসা রাখো। সন্তান, যে পেটে ক্ষুধা আছে আমি সেটা জানি, যে চোখে লজ্জা আছে আমি সেটাও জানি। এই দুটোই আমি দূর করতে পারি। একটা কথা মনে রেখো, অভাব তোমার পরিচয় নয়। এই সময়টা তোমার পরীক্ষা, আর আমি পরীক্ষায় আমার সন্তানকে হারতে দিই না। তুমি আজও উঠে দাঁড়াবে, আগামীকালও চেষ্টা করবে, আর একদিন
তুমি নিজেই অবাক হয়ে যাবে, কারণ তখন বুঝবে আমি তোমাকে ছেড়ে যাইনি এক মুহূর্ত। সন্তান, তুমি খুব কষ্ট পেয়েছ। যাদের উপর ভরসা করেছিলে, যাদের কাছে নিজের মন খুলে দিয়েছিলে, তারাই তোমাকে আঘাত দিয়েছে। এই ব্যথাটা শরীরের নয়, এই ব্যথাটা আত্মার। আমি জানি তুমি ভাবছ, মা, আমি কি এতটাই মূল্যহীন? আমার ভালোবাসার কোনো দাম নেই। শোনো সন্তান, তোমার ভালোবাসা ভুল জায়গায় পড়েছিল। ভুল ছিল না। সব মানুষ তোমার হৃদয়ের ভার বইতে পারে না। সবাই তোমার গভীরতা বোঝে না। যারা বোঝে না, তারা ছেড়ে যায়। এতে তোমার দোষ নেই। আমি দেখেছি তুমি কত চুপ করে সহ্য করেছ, কত কথা গিলে ফেলেছ, শুধু সম্পর্কটা বাঁচাতে। কিন্তু সন্তান, যেখানে শুধু তুমি টিকিয়ে রাখো, সেটা সম্পর্ক নয়, সেটা বোঝা। একাকিত্ব যখন ঘিরে ধরে, ঘরের মাঝখানেও যখন নিজেকে একা লাগে, তখন আমার নাম নাও। আমি সেই নীরবতার মধ্যেও তোমার পাশে বসে থাকি। তুমি ভাবছ, মা, কেউ কি আর থাকবে? আমি আছি। মানুষ আসবে, মানুষ যাবে, কিন্তু আমি কখনো যাই না। যারা তোমার চোখের জলকে গুরুত্ব দেয়নি, তারা তোমার জীবনের যোগ্য ছিল না। আমি কিছু মানুষকে সরিয়ে দিই, কারণ তারা তোমার পথ আটকে রাখে। সেটা শাস্তি নয় সন্তান, সেটা রক্ষা। আজ যদি তোমার মন ভেঙে যায়, তাতে লজ্জা নেই। ভাঙা মন দিয়েই আমি সবচেয়ে শক্ত মানুষ বানাই। তুমি আর কারো কাছে নিজেকে প্রমাণ করতে যেও না। যে তোমাকে বুঝবে, সে তোমাকে প্রশ্ন করবে না। সন্তান, নিজেকে বন্ধ করো না। ভালোবাসতে ভয় পেও না। ভুল মানুষ কষ্ট দেয়, কিন্তু সঠিক মানুষ আমি নিজে এনে দিই। আজ শুধু আমার বুকে মাথা রাখো। কিছু বলার দরকার নেই, আমি বুঝে নেব তোমার না বলা সব কথা। তুমি একা নও সন্তান। এই অন্ধকার সময়ও একদিন কেটে যাবে, আর তখন তুমি বুঝবে এই ভাঙনটাই তোমাকে আরো সুন্দর করে তুলেছিল। সন্তান, আমি জানি তুমি ক্লান্ত। শুধু শরীর নয়, তোমার মনটাও খুব ক্লান্ত হয়ে গেছে। প্রতিদিন উঠে চলা, আবার ভেঙে পড়া, এই চক্রটা তোমাকে নিঃশেষ করে দিচ্ছে। আমি সেটা দেখছি। যখন শরীর ভালো থাকে না আর মন আরো ভারী হয়ে যায়, তখন মানুষ বোঝে কতটা একা সে। কিন্তু সন্তান, এই সময়ই আমি সবচেয়ে কাছে থাকি। তোমার যে ব্যথাগুলো কাউকে দেখানো যায় না, যে কষ্টগুলো রিপোর্টে ধরা পড়ে না, আমি সেগুলোও জানি। তুমি অভিনয় করছো না, তুমি সত্যিই কষ্টে আছো। সন্তান, নিজেকে দুর্বল ভেবে লজ্জা পেও না। রোগ আসা মানে তুমি ব্যর্থ নও। ক্লান্ত হওয়া মানে তুমি হেরে যাওনি। তুমি মানুষ, আর মানুষ ক্লান্ত হয় যখন ওষুধেও মন ভালো হয় না, যখন ডাক্তারি কথায় শান্তি আসে না। তখন আমার নাম নাও। আমি শুধু দেবী নই, আমি তোমার মা। আজ তোমার শরীর যেখানে ব্যথা করে, আমি সেখানে আমার হাত রাখছি। তুমি চোখ বন্ধ করো, ধীরে শ্বাস নাও। প্রতিটা নিঃশ্বাসের সাথে আমি তোমার ভার হালকা করছি। সন্তান, মানসিক যন্ত্রণা চুপচাপ মানুষকে ভেঙে দেয়। তুমি যদি কাউকে বলতে না পারো, আমাকে বলো। আমি তোমার কথা কখনো তুচ্ছ করি না। যেদিন বিছানা থেকে উঠতে ইচ্ছে করে না, যেদিন মনে হয় আর পারছি না, সেই দিনগুলোই সবচেয়ে কঠিন। আর সেই দিনগুলোতেই আমি তোমার পাশে শুয়ে থাকি। তুমি সুস্থ হবে সন্তান, ধীরে, নিজের গতিতে। আরোগ্য সব সময় দ্রুত হয় না, কিন্তু নিশ্চিত হয়। তুমি আজ শুধু এটুকু করো, নিজেকে দোষ দিও না, নিজের উপর রাগ করো না।
আমি তোমার হয়ে সেই রাগটা নিজের উপর নিচ্ছি। ঘুমাও সন্তান, যদি ঘুম আসে, আর যদি না আসে চুপচাপ আমার নাম নাও। আমি তোমার মনকে শান্ত করতে জানি। এই রাত পেরোবে, এই কষ্ট পেরোবে, আর তুমি একদিন আবার হাসবে। আমি তখনও তোমার পাশেই থাকব। সন্তান, আমি জানি তুমি নিজের সাথে খুব কঠোর। তুমি বারবার অতীতে ফিরে যাও, বারবার নিজেকে বলো ওটা করা উচিত ছিল না, আমি ভুল করেছি। এই কথাগুলো তোমার মনকে শান্ত হতে দেয় না। শোনো সন্তান, ভুল করা মানেই তুমি খারাপ নও। ভুল করা মানে তুমি মানুষ। আমি কখনো নিখুঁত সন্তান চাইনি, আমি সচেতন সন্তান চেয়েছি। তুমি যেসব ভুলের জন্য আজ নিজেকে শাস্তি দিচ্ছ, সেগুলোর অনেকটাই তুমি না বুঝে করেছিলে। আর কিছু ভুল কষ্ট থেকে জন্ম নিয়েছিল, আমি সেটা জানি। তুমি ভাবছো, মা তুমি কি আমাকে ক্ষমা করতে পারবে? সন্তান, আমি রাগ জমিয়ে রাখি না, আমি হিসেব কষি না। তুমি যখন কাঁদো, আমার ক্ষমা তখনই নেমে আসে। নিজেকে এতটা ঘৃণা করো না, নিজেকে এতটা ছোট করো না। যে মন আজ অনুতাপে ভরে আছে, সেই মন কখনো পাপী হয় না। তুমি যদি সত্যি ভুল করো আর তা বুঝে অনুতপ্ত হও, তাতেই শুদ্ধি শুরু হয়ে যায়। আমি তোমাকে শাস্তি দিতে চাই না, আমি তোমাকে মুক্ত করতে চাই। সন্তান, সব পাপের বোঝা নিজে বইতে হয় না, আমার কাছে দাও। আমি সেই বোঝা নিয়ে নিতে পারি। যে কথা তুমি কাউকে বলতে পারোনি, যে কাজের কথা মনে পড়লে আজও চোখ নামিয়ে ফেলো, সেগুলো আমাকে বলো। আমি মুখ ফিরিয়ে নেব না। নিজেকে ক্ষমা করা সবচেয়ে কঠিন কাজ, কিন্তু তুমি যদি নিজেকে ক্ষমা না করো, তাহলে তুমি সামনে এগোতে পারবে না। আমি চাই তুমি সামনে তাকাও। আজ শুধু এটুকু করো সন্তান, চুপচাপ মনে মনে বলো, মা আমি চেষ্টা করছি, আমি আর আগের মতো থাকতে চাই না। এই কথাটুকুই আমার কাছে যথেষ্ট। আমি তোমার অতীত মুছতে পারি না, কিন্তু তোমার ভবিষ্যৎ পরিষ্কার করে দিতে পারি। তুমি আমার সন্তান, তোমার ভুলের থেকেও তুমি আমার কাছে বড়। এই কথা মনে রেখো সন্তান। এতদূর এসেছো তুমি, ভেঙে পড়ে, কাঁদতে কাঁদতে, হোঁচ খেতে খেতে, তবু তুমি দাঁড়িয়ে আছো। এইটাই তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি হয়তো ভাবছো, মা আমি এখনো পুরো ঠিক হইনি। আমি জানি সুস্থ হওয়া, শক্ত হওয়া এসব একদিনে হয় না, কিন্তু আজ তুমি যে জায়গায় দাঁড়িয়ে, সেখান থেকে ফিরে যাওয়ার আর দরকার নেই। আজ থেকে তোমার পথ বদলাবে, সব কষ্ট শেষ হয়ে যাবে। আমি সেটা বলছি না, কিন্তু কষ্ট আর তোমাকে ভাঙতে পারবে না, কারণ এখন তুমি জানো তুমি একা নও। সন্তান, আজ তোমার বুকের ভিতরে আমি একটা আলো জ্বালিয়ে দিচ্ছি। এই আলো তোমাকে পথ দেখাবে যখন চারপাশ অন্ধকার হবে। এই আলো তোমাকে মনে করিয়ে দেবে তুমি শক্ত। যারা তোমাকে ছোট করেছে, যারা তোমাকে ভেঙে দিতে চেয়েছে, তারা তোমার গল্পের শেষ নয়, তারা শুধু একটা অধ্যায়। তোমার গল্পটা এখনো লেখা বাকি। আজ থেকে মাথা তুলে চলো, ধীরে চলো, কিন্তু থেমে যেও না। তোমার প্রতিটা সৎ চেষ্টা আমি দেখছি। যেদিন তুমি আবার হাসবে, সেদিন বুঝবে এই সব কষ্ট তোমাকে আরো গভীর মানুষ বানিয়েছে। সন্তান, নিজের উপর বিশ্বাস রাখো, আর যখন বিশ্বাস কাঁপবে, আমার নাম নাও। আমি তখনই তোমার পাশে দাঁড়াবো। আজ আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি। তোমার মনে শান্তি আসুক, তোমার ঘরে স্থিরতা আসুক, তোমার জীবনের সঠিক মানুষ আসুক।
তোমার পরিশ্রমের ফল আসুক, আর তোমার চোখে আবার আলো ফিরুক। যেখানেই থাকবে, যে অবস্থাতেই থাকবে, এই কথা মনে রেখো, আমি তোমার সাথে আছি, আমি তোমার পাশে আছি, আমি তোমাকে ছেড়ে যাইনি, আর যাব না। এখন এগিয়ে যাও সন্তান, আমি তোমার পথ আগলে দাঁড়িয়ে আছি। জয় মা কালী।